ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, কিংবা যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, সব ভুলে আজকে সবার মুখে শুধুই এসো হে বৈশাখ, এসো এসো। পুরনো হিসেব চুকিয়ে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ একসঙ্গে বরণ করে নিতে লাখো মানুষের পদচারণায় মুখর ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশের বিস্তীর্ণ এলাকা। পহেলা বৈশাখ হলো আমাদের দেশের ঐতিহ্য। পহেলা বৈশাখে আমরা খুব মজা করতে পারি, বাংলার ঐতিহ্যটাকে আমরা ধরে রাখতে পারি। এই উৎসব আমাদের শাশ্বত বাঙালিয়ানার উৎসব, সেই উৎসবই আজকে আমরা সবাই সমবেত হয়েছি। একটা দিনই সবাই একত্র হয়ে সবাই এক জায়গায় বসে আমরা এই আনন্দ কিন্তু করতে পারি। পহেলা বৈশাখের ঐতিহ্য চারুকলার মঙ্গল শোভাযাত্রা, অশুভ আর মঙ্গলকে দূরে ঠেলে অন্ধকারকে পেছনে ফেলে নতুন দিনে নতুন গান গাইতে সবাই যোগ দেয় এই মঙ্গল শোভাযাত্রায়। আজকে সব বাঙালি আমরা এক জায়গায় হয়েছি, আর বিশেষ করে এই দিন ফেস্টিভ্যাল হচ্ছে বাঙালির জন্য। হিন্দু মুসলমান কিছু নাই, সব পয়লা বৈশাখ আমরা সব একত্রিত হই, একবারে মনের টানে হৃদয়ের টানে। শুধু এই পয়লা বৈশাখের জন্য আমরা সবাই অপেক্ষা করি, কবে আমরা এই ঢাকাবাসী ক্যাম্পাসে আসবো, কবে আমরা একত্রিত হব। বৈশাখের এই আনন্দ ঘন দিনে শিশুদের আনন্দের মাত্রা যেন আরো বেশি, তাই তো বাবা মায়ের হাত ধরে শিশুরা এসেছে আনন্দ ভাগাভাগি করতে। প্রতি বছর প্রোগ্রাম হয়, মজা করি, অনেক ভালো লাগে। তাই পয়লা বৈশাখ আমার অনেক ভালো লাগে। নতুন বছরে বেশিরভাগ মানুষের চাওয়া ছিল যুদ্ধাপরাধীদের বিচার শেষ করে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়া, আমাদের দেশকে নতুন উদ্যমের দিকে নিয়ে যেতে পারে, এটা প্রত্যাশা করতেছি। এই রাজাকার আলবদর যে যুদ্ধাপরাধীদের বিচার চাই, এটাই আমার প্রত্যাশা। এবং মঙ্গল শোভাযাত্রা নিয়ে পুরো এলাকা ছিল উৎসবমুখর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় খেলাঘর ঢাকা মহানগর শিশুদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বরণ করে নেয় বাংলা নতুন বছরকে। বর্ষবরণে নানা আয়োজনে ব্যস্ত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগও। সরোয়ার্দি চত্বরে অনেকে মেতে ওঠে নগরদোলায় চড়ার আনন্দে, আর চারুকলা ছবির হাটে বসে বাউল মেলা। মুছে যাক গ্লানি, ঘুছে যাক জড়া, অগ্নি স্নানে শুচি হোক ধরা। পুরনো বছরে ব্যর্থতার গ্লানি ভুলে সবাই মেতেছে বৈশাখী আনন্দে। আগামী বছরটি সবার জন্য সুন্দর ও সুখময় হোক, এই প্রত্যাশা আজকের দিনে।